পেন নিয়ে, ওনার একটু ইন্টারনাল রোটেশন শোল্ডার হয়ে আছে, ওনার কাঁধটা একটু সামনের দিকে ঝুঁকে আছে, যার জন্য ওনার প্রচন্ড ব্যাক পেন হয়, নেক পেন হয়। তো উনি এসছেন, আমরা কিছু অ্যাডজাস্টমেন্ট করেছি, কিছু মায়োকার্ডিক চেন রিলিজ করেছি, তাতে হাসি মুখে বলছেন যে আমি ভালো আছি। শোনা যায় ওনার মুখ থেকে, বলুন। আমি প্রদীপ মণ্ডল, কল্যাণী থেকে এসেছি। আমি যখন এসেছিলাম আমার পেনটা খুবই ছিল, কিন্তু স্যারের সাথে কথা বললাম এবং স্যার অনেকটা টাইম আমাকে দিল, ট্রিটমেন্ট করলো। এখন অনেকটাই আমি রিল্যাক্স ফিল করছি। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ।